কি বাবু এটা? কি রে? আটটা কি? তরকারি হয়ে গিয়েছে, এবার লবণ দেখে নামিয়ে নেব। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীত অলরেডি শুরু হয়ে গিয়েছে, শীতের সবজিগুলো বাজারে চলে এসেছে। তো আব্বু আজকে বাজার থেকে নতুন আলু আর টমেটো নিয়ে আসছে। এই নতুন আলু, টমেটো আর ফুলকপি দিয়ে বড় মাছ দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ছিলে নেব। বন্ধুরা দেখুন ধনা পাতা, এই ধনা পাতা দিয়ে সিম নতুন আলু দিয়ে ভর্তা করে দেখাবো আজকে এই রেসিপির সাথে। আলুগুলোকে সুন্দর করে সাইজ করে কেটে নেব। কিভাবে কিভাবে কি বাবু এটা? কি রে? আটটা কি? নতুন আলু মাছ দিয়ে রান্নার জন্য মাছের লবণ, মরিচ ও হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। মাছ ভাজির জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছ দিয়ে দেব। কড়াইটা একটু ভালো করে ঘুরিয়ে নেব যাতে সব মাছে তেল লাগে। মাছটা উল্টে দেখবো হয়েছে কিনা ওই পাশ। মাছ ভাজি হয়ে গিয়েছে, এবার উঠে নেব। আজকে মাছের রংটা খুব সুন্দর এসেছে। এবার মাছ ভাজা তেলে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু তেল দিলাম। সব রকমের মশলা পিষে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার সবজিগুলো দিয়ে দেব। এখানে আছে নতুন আলু আর ফুলকপি, পরে টমেটো দেব। ঢাকনা দিয়ে রেখে দিলাম। একটু নেড়ে ছেড়ে দিই। ঢাকনা দিলাম। আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। ভাত হয়ে গিয়েছে, টমেটো দিয়ে দিলাম।
নতুন টমেটোর তরকারি এই শীতের সময় খেতে অনেক স্বাদ লাগবে, তাই আব্বু বাজার থেকে নিয়ে এনেছে। এবার ভর্তা করার জন্য আলু আর সিম দিয়ে দিলাম। আগে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব, তারপর তেলে ভাজবো। একটু লবণ দিলাম, একটু হলুদের গুঁড়া, মরিচ দিলাম। কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা খেতে ভালো লাগে, তাই কাঁচা মরিচ দিলাম। সবজিও হয়ে গিয়েছে। একটু পানি দেব। এবার মাছ দিয়ে দিলাম। চলো চলো। এবার ঢাকনা দিয়ে দেব। এদিকে সিম আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে, তরকারিও হয়ে গেছে। লবণ দেখে নামিয়ে নেব। সিম আর আলু আবার তেলে ভাজি করে নিচ্ছি। বাবু কান্না করছো কেন? দেখুন কত সুন্দর রং এসেছে বন্ধুরা। কি এটা রাহান? তোমার পে কই? তোমার পে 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 কই? ভর্তার জন্য প্রথমে মাছ বেটে নিচ্ছি। এবার নতুন আলু, সিম আর কাঁচামরিচ দিয়ে ভালো করে বেটে মিক্স করে নেব। এবার একটু ধনা পাতা আর লবণ দিয়ে দিলাম। এবার সবকিছু একসাথে মিক্স করে নিয়ে ভর্তা করা শেষ করে দিলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আমার ভর্তা করা শেষ। আপনারাও বাসায় এরকম ভর্তা করবেন। শীতের সময় দুপুরবেলা এরকম ভর্তা খেতে অনেক ভালো লাগে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক করবেন। কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।